হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেলের নিউ ভিডিও। আজকে আপনাদেরকে দেখাবো যে একটা ইমি 185 মডেল অর্থাৎ 8.5 গোড়া একটি ইঞ্জিন একদম নতুনের মতো আছে, সেটাই আজকে আপনাদেরকে প্রাইস জানাবো এবং কনফিগারেশন সম্পর্কে সবকিছু ধারণা দিব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। গাইস, এটা কিন্তু ইমি 185 মডেল, একটা 8.5 হর্স পাওয়ারের ইঞ্জিন। এটা কিন্তু একদমই আনটাচড অবস্থায় আছে, এটা কিন্তু এখনো কোনো কিছু খোলা হয় নাই। আর এটা কিন্তু বেশি দিন ব্যবহার করা হয় নাই, মাত্র 1-2 মাস ব্যবহার করা হয়েছে। এরকম ইঞ্জিন কিন্তু সচরাচর পাওয়া যায় না। তাহলে চলুন আগে আপনাদেরকে স্টার্ট করে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিটা শোনাই। গাইস, আপনারা দেখতে পারলেন ইঞ্জিনের সাউন্ডটা কতটা সুন্দর। আর এটা কিন্তু একদমই র সাউন্ড, কোনো এডিট নাই, একদম সরাসরি আপনারা যেরকম সাউন্ড শুনবেন সরাসরি শুনলে আপনাদের কাছে আরো ভালো লাগবে। মোবাইলে তো এত বেশি ভালো বোঝা যায় না। আপনারা যদি সরাসরি সাউন্ড কোয়ালিটিটা শুনেন তাহলে আপনাদের কাছে আরো ভালো লাগবে। আর এই ইঞ্জিনের তো দেখতেছেন পায়াগুলো খুলে যাচ্ছে, সেই জন্য কিন্তু সাউন্ডটা আপনারা আরো ভালোভাবে বুঝতে পারছেন না। আর দেখেন গাইস, একটা নাটও কিন্তু এখনো খোলা হয় নাই, ব্যাক কভারের নাটগুলোও কিন্তু এখনো খোলা হয় নাই, সাইড কভার তো খোলা হয় নাই। তাছাড়াও কিন্তু কোনো জায়গায় কোনো এখনো একটা নাটও খোলা হয় নাই। আপনাদের যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে কিন্তু ইঞ্জিনটা নিতে পারেন। পুরো বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু খুব সহজে আপনারা নিতে পারেন। আর ইঞ্জিনের সবগুলা পার্টসই কিন্তু এখনো অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ নাই। দেখেন গাইস, এখনো কিন্তু কোনো কিছু খোলা হয় নাই, হেডটা পর্যন্ত খোলা হয় নাই এখনো। নজেল প্লাঞ্জার কোনো কিছুই চেঞ্জ হয় নাই, একদম সবকিছু অরিজিনাল আছে। আপনাদের যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। কিন্তু ইঞ্জিনটার দাম পড়বে মাত্র 21,000 টাকা। 21,000 টাকা, এটা কিন্তু একদমই ফিক্সড প্রাইস। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর পুরো বাংলাদেশের কিন্তু আপনারা যে কোনো জেলায় কিন্তু খুব সহজেই ইঞ্জিনটা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। তাছাড়াও গাইস, সব ধরনের ইঞ্জিন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই দেখেন গাইস, এখনো কিন্তু ইন্ডাক্টরের পাইপে ধরা হয় নাই। মানে কি বলবো, আপনারা যারা নতুন ইঞ্জিন কিনতে যাচ্ছেন তারা কিন্তু নতুন ইঞ্জিন না কিনে এটা নিতে পারেন। তাতে কিন্তু আপনাদের অনেক টাকা সাশ্রয় হতে পারে। আর ইঞ্জিনটা কিন্তু কোনো কাজ নেই, খালি শুধু তেল ভরবেন আর চালাবেন। একটা নাট এখনো খোলা হয় নাই, এটা কিন্তু একদমই গ্যারান্টি আপনাদের যে একটা নাট এখনো খোলা হয় নাই, কেউ দেখাতে পারবে না যে একটা নাট খোলা হয়েছে। আর ইঞ্জিনটা কিন্তু আপনার 21,000 টাকা হলে পরে নিতে পারবেন। আর এর থেকে কিন্তু 1 টাকা কম হলেও কিন্তু হবে না, একদমই ফিক্সড প্রাইস 21,000 টাকা। 21,000 টাকা হলেই আপনারা নিতে পারবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।